Dear students, welcome to my YouTube channel Physics with Sajal. আজকে আমরা dual nature of radiation and matter এর একটি কোশ্চেন সলভ করব। তো আমাদের কোশ্চেনটি বলছে an electron accelerated through a potential of 10,000 volt from rest has a de Broglie wavelength lambda. What should be the accelerating potential so that the wavelength is double? তো আমাদের কোশ্চেনে কি বলছে? তো আমাদের কোশ্চেনটা বলছে যে একটা ইলেকট্রন আছে যেটাকে স্থির অবস্থা থেকে একটা 10,000 পোটেনশিয়ালের মধ্যে দিয়ে অ্যাক্সেলারেট অর্থাৎ ত্বরান্বিত করলে সেক্ষেত্রে আমরা ডি ব্রগলি ওয়েভলেন্থ পাই ল্যামডা। তাহলে এই ওয়েভলেন্থ যখন ডবল হবে তখন আমাদের অ্যাক্সেলারেটিং পোটেনশিয়ালের ভ্যালুটা কত হবে এটা জানতে চেয়েছি। তো এখানে চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটা সঠিক হবে আমাদের বের করতে হবে। তো এই কোশ্চেনটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট 2018 এসেছিল। এবার আমরা এই রিলেশনটা জানি যে ল্যামডা ইকুয়াল টু h/2me ইনটু v, এটা হয় যেখানে mটা হলো ইলেকট্রনের মাস, এটা হলো ইলেকট্রনের আধান বা চার্জ, h হলো প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট আর v হলো আমাদের এই পোটেনশিয়াল। তো এখানে এক্ষেত্রে আমাদের দুটো ক্ষেত্রে ইলেকট্রন আছে, তো মাস কনস্ট্যান্ট, ইলেকট্রনের আধান সেটাও কনস্ট্যান্ট, টু এইচ এগুলো সব কনস্ট্যান্ট। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 1/λ প্রপোর্শনাল টু 1/2/v। তো এই রিলেশনটা ইউজ করে আমরা এই প্রবলেমটা সলভ করব। এখন আমাদের কোশ্চেনে ফার্স্ট যে কেসটা বলা আছে এর ওয়েভলেন্থ হয় ল্যামডা যখন পোটেনশিয়াল v ইকুয়াল টু হয় আমাদের 10,000 ভোল্ট। এবার আমাদের জানতে চেয়েছে কোশ্চেনে যখন এই ল্যামডা ডাবল অর্থাৎ 2 ল্যামডা হয়ে যাবে তখন এই পোটেনশিয়াল v ড্যাশ এটা কত হবে। এখন আমরা এই রিলেশনটা থেকে এটা লিখতে পারি যে এটাকে আমরা ধরছি এটা ল্যামডাই থাক আর এটাকে আমরা ধরে নিচ্ছি ল্যামডা ড্যাশ। তাহলে এখান থেকে ল্যামডা বাই ল্যামডা ড্যাশ ইকুয়াল টু হবে আমাদের এইরকম v ড্যাশ বাই v, যেহেতু ইনভার্সলি প্রপোর্শনাল আছে এটা সেই কারণে। এখন বোথ সাইডে আমরা স্কয়ার করে দেব, তাহলে এটা ইকুয়াল টু আমরা পাচ্ছি v ড্যাশ বাই v। তো আমাদের বের করতে হবে v ড্যাশ এর ভ্যালু। তো v ড্যাশ ইকুয়াল টু আমাদের আছে v ইনটু ল্যামডা বাই ল্যামডা ড্যাশ তার হোল স্কয়ার। আমাদের v এর ভ্যালু কোশ্চেনে বলা আছে 10,000 ভোল্ট, আর ল্যামডা তো আমরা সেটাকে ল্যামডাই লিখে দিয়েছি, ল্যামডা হলো আর ল্যামডা ড্যাশ হলো মানে 2 ল্যামডা, এটার হোল স্কয়ার। তো আমাদের ল্যামডা ল্যামডা ক্যান্সেল হয়ে গেল আর এখানে 1/2 স্কয়ার মানে হলো 4। তাহলে 10,000/4 এত ভোল্ট, 10,000/4 মানে হয় আমাদের 2,500 ভোল্ট। তাহলে সেকেন্ড যে কেসটা তাতে আমাদের যে অ্যাক্সেলারেটিং পোটেনশিয়াল সেটা হচ্ছে 2,500 ভোল্ট, যেটা আমাদের কোশ্চেন অপশন ডি এর সাথে মিলে যাচ্ছে। তো এইটাই হলো আমাদের এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার।